আসসালামু আলাইকুম। কীভাবে ক্যামেরার বিএনসি কানেক্টর কানেক্ট করবেন এবং লাগাবেন, আমি এখন আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। প্রথমে যে বিএনসি কানেক্টরের কেবল আছে তাকে ছুরি দিয়ে বা নাইফ দিয়ে সুন্দরভাবে উপরে কভার কাটতে হবে। বেশি গায়ের জোর লাগানো যাবে না, বেশি গায়ের জোর লাগালে ওটা ভিতরের কভার কেটে যাবে। তারপর দেখেন বিএনসি কানেক্টর এখান থেকে পিছনের কভারটা রিমুভ করে তার ভিতরে প্রথমে ঢুকে দিতে হবে। তারপরে এই কভারগুলো ভিতরের কেবলগুলোকে একটু এক সাইড করে একটু ইয়ে করতে হবে। তারপর সেন্টারে যে ইয়েটা আছে ওটা কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর কেবলগুলোকে বেশি লম্বা হলে একটু কেটে সাইজ করে ফেলতে হবে। তারপর ছুরি দিয়ে এটা নির্দিষ্ট পরিমাণ মাঝখানে একটু করে গ্যাপ রাখে ওগুলোকে সুন্দর করে কেটে ফেলতে হবে। মাঝখানেরটা হচ্ছে প্লাস আর কি। বেশি লম্বা হলে একটু কেটে ফেলবে। কেটে এটা একটু প্লেয়ার বা কাটা দিয়ে একটু করে বড় করতে হবে। এটা নর্মাল ছোটো থাকে। তারপর মাঝখানে আমার ক্যামেরাটা একটু ক্লিয়ার নাই বিধে বরাবর দেখা যাচ্ছে না, আমি উপরে স্ক্রিনে দিয়ে দিছি এটা কীরকম হবে। তারপরে এটা স্ক্রুটা একটু লুজ করে আপনাদেরকে মাঝখানে কেবলটা বরাবর দিতে হবে। মাঝখানেরটা মনে রাখতে হবে ভিতরের ওই কেবলটার সাথে সেরকম মাঝখানের কেবলটা জয়েন হবে, আর কোনো কেবল যাতে ওইটার সাথে না লাগে সেটার দিকে ইয়ে করতে হবে। যদি লাগে তাহলে আপনার ইয়ে করতে হবে না। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য দেখেন। একটু টাইট করে দিতে হবে। এটা একটু ডিফিকাল্ট টাইপের স্ক্রুটা, অনেক ছোটো স্ক্রু তো অনেক সময় বাইর হয়ে যায়। সুন্দর করে টাইট করে দিতে হবে। টাইট করে দেওয়ার পরে একটু করে সুন্দর করে ট্যাপ মারি দিতে হবে যাতে উপরে পিছনের কভারটা উপরে টানার সময় এখান থেকে কেবলের কভার এসে মাঝখানের সাথটার সাথে না লাগে। লাগিয়ে দিতে হবে, টাইট করে দিতে হবে। আমাদের বিএনসি কানেক্টর তো হয়ে গেছে, এখন হচ্ছে পাওয়ার কেবল অ্যাডাপ্টার। অনেক ভিডিও আছে, আমি দিছি। সব ভিডিও তো সবার কাছে যায় না, খুঁজে নিতেই হয়। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনাদের যদি সিসি ক্যামেরা কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার এই চ্যানেলের মধ্যে সিসি ক্যামেরার সবগুলো মানে আছে এবং আমার কাছে আরও অনেক ভিডিও আছে। আমি টাইমের অভাবে ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপলোড করবো। তো দেখেন এটা হচ্ছে প্লাস মাইনাস আছে, ওইখানে যদিও আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না বরাবর, এখানে আপনারা দেখলে খেয়াল করতে পারবেন প্লাস মাইনাস আছে এবং কেবলের মধ্যে প্লাস মাইনাস আছে। এটা আপনারা একটু লুজ করে প্লাস মাইনাসটা বরাবর দিয়ে দিতে হবে। এটা পাওয়ার সাপ্লাইয়ের কেবল আর কি। অনেক জায়গায় আপনার পাওয়ার সাপ্লাই স্টারে অনেক জায়গায় কেবলের সাথে একসাথে কেবল আসে, অনেক জায়গায় শুধু সিঙ্গেল ডিস্ক কেবলের মতো কেবল আসে ক্যামেরা কেবল। चाबी ले लो ना भाई, चाबी दे राश, उसको चाबी दे दो ना। প্লাস মাইনাস পিছে পিছে দেখে দিতে হবে। যদি প্লাস মাইনাস দেখে না দেন তাহলে ওইদিকে আপনার পাওয়ার সাপ্লাই ফিউজ খারাপ হয়ে যাবে।
ऐसा नहीं करो कभी भी, हाँ? তারপর সুন্দর করে টাইট করে দিতে হবে। সুন্দর করে টাইট করে একটু করে ট্যাপ মেরে দিতে হবে। এমনি যদি ভিতরে তাইলে সমস্যা নেই, যদি বাইরের আউটডোর হয় তাইলে আপনার এমনিতে ওয়াটারপ্রুফ বক্সের মধ্যে দিতে হবে। সেকেন্ড হয়ে গেল, এই অ্যাডাপ্টারটা এখানে লাগিয়ে দিলাম, বিএনসি কানেক্টারটা এখানে লাগিয়ে দিলাম। বাস হয়ে গেল আমাদের কানেক্টারটা। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু দেখে শিখতে পারবেন। পরিশেষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।